একটি লেবু গ্যাসের চুলার উপর 20 সেকেন্ড রাখুন এবং ওটাকে 2 ভাগ করুন এবং 1 চা চামচ পরিমাণ রস বের করে নিন। সাথে হাফ চা চামচ আদার রস দিন, হাফ চা চামচ মধু দিন, সাথে 5-6টি গোলমরিচের গুঁড়া পাউডার মিশিয়ে দিন। এবার এই মিশানো উপকরণগুলো সুন্দর করে বাচ্চাদের মতো চেটে চেটে খান। আর এটা খেলে কি কি হবে শুনুন। এটা খেলে পুরাতন থেকে পুরাতন কাশি আর সেলেসা বাইর হয়ে যাবে। অবশ্যই শীতের মধ্যে এই উপকরণটি মানুষের মধ্যে শেয়ার করুন, অনেক উপকার হবে।